আবার মাস্টার ঘৰত কিচেনের এসে কোনো স্পেস নাই, মোটর খুলতে গেলে কষ্ট হয়েছে, মাটিয়া লাভ নাই আর কি, কোনো স্পেস নাই না, এবার পিছিয়ে স্পেস আছে, সারা ওয়াল টাওয়াল দেওয়ার আছে, কোনো গেপও নাই, আর মোটরও যে বড় মোটর এগুলো ধরা যায় না একদম, প্রচুর বড় মোটর, মোটর বলতে হালত খারাপ হয়ে গেছে। ট্রেন এসি ফার্স্ট টন এসি